মোটা মাছ 500 টাকা। দেখুন নমস্কার বন্ধুরা, তো আজ চলে আসলাম হালিশহর সরকার বাজারে মাছ বাজারে। তো দেখুন আজকের আর মাছ নিয়ে নিচ্ছি, 500 গ্রাম মতো নিয়ে নেবো। দেখুন পেটির মাছ দিয়ে টাকাটা আমি কেটে নিলাম, একটু দাগাও পাবো একটু পেটিও পাবো। অনেকদিন আর মাছ খাওয়া হয় না বন্ধুরা। তো বন্ধুরা 700 গ্রাম মতো নিয়ে নিলাম আর মাছ। তো এটা চলুন কাটিয়ে নেওয়া যাক। তো ভালোই সাইজ হবে বন্ধুরা, পেটির দিক দিয়েও পাবো, দাগার দিক দিয়েও সুন্দর ফাইন সাইজ হচ্ছে, একদম রসগোল্লা পিস হচ্ছে বন্ধুরা। তো দেখুন এই যে কাটা আলাদা করে দেওয়া হচ্ছে। আর মাছ বন্ধুরা পুরো মাংসের মতো রান্না করতে হবে, একদম পুরো একদম কষা করে বানাতে হবে, তাতে আর মাছ খেতে ভালো লাগে। তো ছালটা বন্ধুরা বাড়িতেই আমি তুলে নেবো যতটুকু পারবো। সুন্দর ফাইন পিস হচ্ছে, একদম রসগোল্লা পিস, একদম মুখে দিলেই গলে যাবে একদম।